হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আমি কানাডা থেকে তৃষ্ণা বলছি। আপনাদের সঙ্গে আজ একটি ভিডিও শেয়ার করব, যেটা এখানে এখন প্রচণ্ড ঠান্ডা, -15 ডিগ্রি সেলসিয়াস, যেটা -22 ফিলস লাইক। প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট পুরো সাদা হয়ে গেছে। আমরা চলে এসেছি ল্যাবে। এখানে ব্লাড টেস্টের ব্যাপারে আছে, তো ওখানে অনেকটাই লেট হবে। আমি একটু বাইরেটা আপনাদের দেখাই। দেখুন, এখানে স্নো পরিষ্কার করছে গাড়িতে। মাত্র 1-1.5 ঘন্টাতেই এত হয়ে যাচ্ছে, যদি ক্লিন না করা হয় পাথরের মতো হয়ে যাচ্ছে। দেখুন, বয়স্ক মানুষ। এখানে কি আসলে যে যার কাজ নিজেই করতে হয়, বয়স কি আর যাই বলেন। স্কুল বাস, আসলে মর্নিং টাইম, আমি ছেলে মেয়েদের স্কুলে ড্রপ করে এসেছি। দেখুন, বয়স্ক মানুষ এখানেও এসছে, কিছু না কিছু আছে মানুষের দরকার। এই এত ঠান্ডার মধ্যে কিছু করার নেই, বেরোতেই হবে মানুষকে, করতেই হবে। বিজি মর্নিং। আমি ল্যাবের ভেতরে চলে এসেছি। দেখুন, গাড়ি পার্ক করে রেখেছে। এখানে কত স্লোলি করতে হচ্ছে, একটু এদিক ওদিক হলেই স্কিড হয়ে যাচ্ছে গাড়ি, খুব সাবধানে করতে হয়। ভেতরে প্রচণ্ড লাইন। দেখুন, গাড়ি আসছে। এখানে কি বাইরেও যেমন গাড়ি পার্ক করা থাকে, আবার বেসমেন্টও জায়গা থাকে। এগুলো বেসমেন্টে চলে যাচ্ছে, সুতরাং ওখানে গাড়ির ওপরে যে সাদা বরফগুলো পড়ছে সেগুলো হবে না। আর বাইরে যেখানে থাকে, এই যে আমরা ল্যাব থেকে ফিরলাম, দেখুন একটু সময় ছিল সাদা হয়ে গেছে পুরো। গাড়ির কাচের সামনেটা দেখুন, ওয়াইপার দিচ্ছে, যাচ্ছে না, পুরো পাথরের মতো শক্ত হয়ে গেছে, ঘষা কাচের মতো। এখন ওয়াইপার চালাচ্ছে, তবুও সরছে না। এইটুকু টাইমেই এই অবস্থা। গাড়িটা ক্লিন করে নিচ্ছে, না হলে লুকিং গ্লাসগুলোতে অসুবিধা হয়। আর এখানে এই সময় বেশ কেয়ারফুলি গাড়ি চালাতে হয়। রাস্তাঘাট প্রচণ্ড স্ল্যাশ হয়ে থাকে, পিছলা হয়ে থাকে, মনে হবে যেন ঠিক আছে, কিন্তু ওখানে নিচের স্তরটা পাথরের মতো হয়ে থাকে। ওপরের স্নোর সাথে পড়লেই গলে যায় আর ভীষণ স্কিড করে। এই সময়টা ভীষণ সাবধানে গাড়ি চালাতে হয়। দেখুন, স্ক্রাপার দিয়ে ঘষে ঘষে তুলতে হচ্ছে, এতটাই ঠান্ডা বাইরে। এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। দেখুন, রাস্তাঘাটগুলো মনে হচ্ছে যেন কিছুই দেখা যাচ্ছে না, এতটা ঠান্ডা, এতটা ফগি হয়ে রয়েছে। রাস্তাঘাটগুলো বেশ স্লিপারি। যেহেতু আজ সকালেই স্নোটা হয়েছে, এখনও ক্লিন করতে পারিনি, তো সাবধানেই গাড়ি চালাতে হচ্ছে। স্পিড লিমিট প্রচণ্ড কম। পরেই স্নো প্লো আসবে, তখন রাস্তাঘাটগুলো ক্লিন হয়ে গেলে সবার সুবিধা হবে। যেহেতু সকালবেলা এটা মোটামুটি 10টা বাজে, এখনও সব জায়গা পরিষ্কার করতে পারিনি। দেখুন, পুরো সাদা হয়ে গেছে। আশপাশটা দেখাই আপনাদের। ভীষণই স্লোলি গাড়ি চালাতে হচ্ছে। আমরা মোটামুটি কাছেই এসে গেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।